ইনি হচ্ছে আমার মেয়ে মিনা। মিনা আমার কাছেই বড় হয়েছে ছোট থেকে। ওর মা যে ছিল ওকে অতটা খাওয়াতো না, প্লাস ওর ফেদার প্লাকও করতো। তো মিনাকে আমি বড় করেছিলাম নিজে খাইয়ে। আর এখানে যাকে দেখছেন ও হচ্ছে মিনার হাজব্যান্ড। ওকে আমি একটা ভাইয়ার থেকে নিয়ে এসেছিলাম। ওর নাম ছিল মিঠু। তো মিঠু নিজের নাম বলতে পারতো। মিঠু হচ্ছে আমার কাছে যতগুলো পাখি আছে সব থেকে কেয়ারিং। সে সব বিষয়ে খুব কেয়ারিং। সে যখন মিনাকে চোখের সামনে না দেখতে পারবে তখন ভীষণ চিৎকার করবে। মানে ওকে, মিনাকে আলাদা করে রাখলে ওর চিৎকারে আমি বাসায় টিকতে পারবো না, এরকম অবস্থা। তো আজকে ওদের বেবি হয়েছে, দ্বিতীয় বেবিটা হয়েছে। বাকি বেবিটার বয়স 3 দিন, আজকে একটা হয়েছে। তো একদিন পর পর ওদের বেবি হয়। তো প্রথম বেবিটা হয়েছিল পরশুদিন রাত্রে। তো তারপর আরও 2 দিন গেছে, আজকে আর ছোটো বেবিটা হয়েছে। তো এখানে হচ্ছে মিনার একটা বাজে হ্যাবিট আছে। বাজে হ্যাবিট কিনা আমি ঠিক জানি না। মিনার হাজব্যান্ড যখন বাচ্চাদেরকে খাওয়াতে যায়, মিনা ওর মুখ থেকে খাবারটা নিয়ে নিজে খেয়ে নেয়, তো সেটা আবার বেবিদেরকে দেয়। মিনা অতটা নিজে কেয়ার সবসময় করে না, মাঝে মাঝে ওর যদি মন চায় তাহলে করে, না হলে না করে, এরকম একটা অবস্থা আর কি। তো আমার এই পেয়ারটা আমার খুবই ফেভারিট একটা পেয়ার। ওদের প্রথম বেবিটা আবার ওদের মতো হয় না, টুকটুকে ফর্সা, সে আবার অ্যালবিনো বেবি হয় এখন যাকে খাওয়াচ্ছে ও। আর বাকি বেবিটাও হবে, একদিন পরে হবে বাকি বেবিটা। এবার ওরা 4টা ডিম দিয়েছিল, তো একটা ডিম অনেক গরম বা কিছু একটা হবে হয়তো, সবসময় তো সবগুলো ফাটিল হয় না। তো একটা ডিম নষ্ট হয়ে গেছে, আমি ওটা চেক করে ফেলে দিয়েছিলাম। তো 3টা বাবু হবে। এই হচ্ছে 2টো বাবু আর একটা বাবু ডিমের ভেতরে আছে। তো বাবুরা বড় হচ্ছে আস্তে আস্তে, ওদের সবসময় ভীষণই টেক কেয়ার করা লাগে। এখানে মিনু বেবিদেরকে কোলে নিয়ে বসে আছে। বেবিদের একটা পা আবার মিনুর কোলের থেকে বেরিয়ে গেছে, এটা ভীষণই কিউট একটা দৃশ্য। মিনা বাবুদেরকে কোলে নিয়েই বসে আছে। মিনা হচ্ছে অস্থির চিত্তের একটা পাখি, আমার যেটা মনে হয়। সারাক্ষণেই নড়াচড়া করে, তো এই করে সে করে, মানে ও যে কি করবে ও নিজেই বুঝে পায় না। এখন অবশ্য শান্ত হয়ে বসে আছে বটে, দুপুরবেলা তো ওর একটু ঘুম ঘুম পাচ্ছিল মনে হয়। এই যে আবার ডানা উঁচু করছে, মানে ও কি করবে, সারাক্ষণ অস্থির একটা পাখি। মিনুর হাজব্যান্ড উপর দিয়ে নড়াচড়া করছে যে আমি এখানে গেছি, আমি কেন লাইট জ্বালালাম, আমি কি করছি বক্সে, এগুলো মনে হয় করছে। তো একবার নিচে নামার চেষ্টা করে, একবার উপরে যাওয়ার চেষ্টা করছে। তো মিনু আবার এটা দেখে কি ভাবছে কে জানে, ও আবার খানিকটা ঝুলে আছে খাঁচার উপরে গিয়ে। মিনু একটা বাবুকে একটু খাওয়ার চেষ্টা করলো। অ্যাকচুয়ালি ও ঢং করে, ও কিন্তু খাওয়ায় না, ও মন চাইলে খাওয়ায়, না হলে না হয় একটু খাওয়ায়, এভাবেই চলে আর কি। সে হাজব্যান্ডের উপরে খুবই ডিপেন্ডেন্ট বাচ্চাদের বড় করার ক্ষেত্রে। তো মিনা চলে এসছে উপরে, এখন মিনার হাজব্যান্ড আবার গেছে। তো বাচ্চাদের একটা কি হয় যে একটু ওয়েট বেশি হয়ে গেলেই ওরা উল্টে পাল্টে যায়। ও এখন চেষ্টা করছে ওঠার জন্য, ঠিকই উঠে যাবে, একটু চেষ্টা করার পরে উঠে যাবে। তো মিনার হাজব্যান্ড এসে ছোটো বাবুটাকে একটু খাওয়ানোর ট্রাই করছে, ভাবছে ও মনে হয় একটু ক্ষুধা পেয়েছে। সে ডিমটাকেও কোলে নেবে, যে এটা তো ফুটবে, ওকে একটু তাওয়া দেওয়া দরকার। তো মিনা হচ্ছে ফুটেজ খাওয়া পাবলিক, ক্যামেরার সামনে চলে আসছে অলরেডি। এদিকে মিনার হাজব্যান্ড একটু দেখে শুনে বেরিয়ে গেল, আর মিনা আবার চলে গেছে বক্সে। তো আজকে এই পর্যন্ত, বাবুরা বড় হলে আমি ওদেরকে আবার দেখাবো। বাই।